20% ডিসকাউন্ট থাকবে, 20% থাকবে, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি। ওয়াশিং মেশিনে 15% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি। হ্যাঁ, যদি কেসি না 15% ডিসকাউন্ট, ফিটিং ফ্রি, ডেলিভারি ফ্রি। ফিটিং ফ্রি, ডেলিভারি ফ্রি থাকবে 15% ডিসকাউন্ট। আচ্ছা 15% ডিসকাউন্ট, কিন্তু আপনার 20% ডিসকাউন্ট থাকবে, 20% ডিসকাউন্ট থাকবে টিভিতে এন্ড ডেলিভারি ফ্রি। 20% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি। হ্যাঁ, সারা বাংলাদেশ। কারেন্ট বিল কেমন আসে? এগুলো কারেন্ট সর্বোচ্চ আপনার আসবে সর্বোচ্চ 1 থেকে 150 টাকা, মাত্র 1 থেকে 150 টাকা কারেন্ট বিল। উপরে ডিপে আপনার আইস পকেট আছে, আইস বার আছে, আচ্ছা, এন্ড আইস আকার বক্সও আছে, চিলের রুমও আছে একটা, এই যে দেখেন, এন্ড সাইড পকেটও হবে আপনার, সাইডে কিন্তু পকেট দেওয়া থাকবে। এটা হলো গ্লাস, গ্লাসের। আচ্ছা দেখেন এই যে গ্লাসের র‍্যাক, একদম আপডেট মডেল গ্লাস। ওকে, আপডেট থেকে ডিলারে ফ্রিজ নিয়ে কিন্তু ব্যবসাও করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে। 619 লিটারের ফ্রিজ কিন্তু এটা দেখেন, স্মার্ট টেকনোলজি ফ্রিজ, স্মার্ট টেকনোলজি ফ্রিজ। এইখানে কিন্তু টাচ কন্ট্রোল আছে দেখেন, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের পাস ওয়ারেন্টি, 3 বছর ডোর ওয়ারেন্টি, 5 বছর সেল সার্ভিস। আচ্ছা দেখেন, আপনার যে কোনো সমস্যা বাংলাদেশ যেখানে থাকেন এই নাম্বার ফোন দিলে আপনার, আচ্ছা আমি একটু দেখাই দেই, এটা কিন্তু হটলাইন নাম্বার, হটলাইনে ফোন দিলে কাজ করে দিবে। সেন্সর লাইট, এখানে কিন্তু সেন্সর লাইট দাও, হ্যাঁ সেন্সর লাইট আছে। আচ্ছা, পুরোটা নরমাল। আচ্ছা, এটা হলো আয়োনাইজার, নরমালটা আয়োনাইজার টেকনোলজি দেওয়া আছে। আচ্ছা, পুরোনো নরমাল আপনার পকেট হবে। ওকে, এটা হলো আপনার ফ্রেম, সাইডে ফ্রেম আছে, সাইডে ফ্রেম থাকবে। এটা সবচেয়ে কম দাম, ইনভার্টার। আচ্ছা, ইনভার্টার টেকনোলজি। এটা আপনার জিডিএল মডেল। ও এটা জিডিএল, এটা কোনো ডিজাইন নাই, পুরো ডিজাইন ছাড়া, এটা কিন্তু ডিজাইন সহ হবে দেখেন, জিডিএস মডেল, জিডিএস মডেল। ডিপে কিন্তু লাইট দেওয়া থাকবে, লাইট আছে, আর নিচে নরমাল। এটা হলো একদম ছোট ফ্রিজ, ছোট ফ্রিজ। আচ্ছা, আইস বার, বরফের একটা বক্স, আচ্ছা, ডিমেট ফ্রিজ সব থাকবে কিন্তু। 2A3 মডেল, 2A3 মডেল, এটা 213 লিটার, 213 লিটারের ফ্রিজ। 50-50 হবে, উপরে থাকবে ডিপ, নিচে থাকবে নরমাল। আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি সরাসরি আসলাম আপন ইলেকট্রনিক্সে। দেখাবো কিন্তু ওয়ালটন ফ্রিজের কালেকশন। সবাই কিন্তু নাটেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। আমরা কিন্তু আজকে আছি আপন ইলেকট্রনিক্সে, দেখাবো কিন্তু ওয়ালটন ফ্রিজের কালেকশন। এইভাবে কিন্তু সরাসরি পাইকারি কিনে কিন্তু আপনার চাইলে ব্যবসা করতে পারেন ভাইদের কাছ থেকে। তো যারা চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের ওয়ালটন ফ্রিজ কিনে, তার কিন্তু চলে আসতে পারেন আপন ইলেকট্রনিক্সে। একেবারে পাইকারি দামে কিন্তু সব ধরনের ফ্রিজের আপনার কালেকশন পেয়ে যাবেন আপন ইলেকট্রনিক্স। আপনারা চাইলে কিন্তু ভাইদের কাছ থেকে ডিলারে ফ্রিজ নিয়ে কিন্তু ব্যবসাও করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে। তো ভিউয়ার, যারা চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের ওয়ালটন ফ্রিজ কিনে, তারা কিন্তু চলে আসতে পারেন আপন ইলেকট্রনিক্স। এবং আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ হেল্প করবে আপন ইলেকট্রনিক্সের ওনার মত আপন ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো সব ওয়ালটন ফ্রিজের কালেকশন দেখাবেন ভাই। ওয়ালটনের টিভি, ফ্রিজ, এসি, এভরিথিং, অল প্রোডাক্ট নিয়ে টিভি সামথিং সব কথা বলবো। আর বিশেষ কথা বলবো ওয়ালটন ফ্রিজ নিয়ে, যে সামনে কোরবানি ঈদ, ফ্রিজ নিয়ে কথা বলবো। আচ্ছা ঠিক আছে, প্রথমে কিন্তু ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন। আমাদের শপ হলো আপনার ধলপুর কমিউনিটি সেন্টার, ওকে, যাত্রাবাড়ি, সাদাবাদ, মতিঝিলের মাঝামাঝি, গোলাপবাগ মাঠ, ঐতিহাসিক গোলাপবাগ মাঠ, গোলাপবাগ মাঠের সাথে ধলপুর কমিউনিটি সেন্টার। ধলপুর কমিটির সাথে আমাদের শোরুম 3-4টা শোরুম আছে, সব আপন ইলেকট্রনিক্স নামে। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে ভাইদের নাম্বার দিয়েছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে ফুল অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি চলে আসতে পারেন আপন ইলেকট্রনিক্সে। তো ভাই প্রথমে কোনটাতে শুরু করবেন? আমরা প্রথমে ওয়ালটন নন ফোর্স দিয়ে শুরু করব। ওকে, নন ফোর্স দিয়ে শুরু করে পরে কিছু টাচ ডিসপ্লে আছে। আচ্ছা, তারপরে মানে অ্যাডভান্স লেভেলে যেগুলো ফ্রিজ আছে আর কি, সবগুলো দেখাবো আজকে। প্রথম দেখাবো আমরা নন ফোর্স এর, এটা 6A9 619 লিটার, 619 লিটারের ফ্রিজ কিন্তু এটা দেখেন, স্মার্ট টেকনোলজি ফ্রিজ, স্মার্ট টেকনোলজি ফ্রিজ। এইখানে কিন্তু টাচ কন্ট্রোল আছে দেখেন। এবং শুরুতে বলে দিই, আমরা ফ্রিজে আপনার সর্বোচ্চ 20% ডিসকাউন্ট থাকবে, 20% ডিসকাউন্ট থাকবে, সর্বোচ্চ 20% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা দেখেন, যা এখন কেউ বর্তমান সিজন কেউ দিচ্ছে না, ঈদের আগে না কোথাও পাবেন না আপনি। আচ্ছা আচ্ছা, 20% ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা, এবং যারা 15% ডিসকাউন্ট নেবে তাদের জন্য ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। 15% ডিসকাউন্ট সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আচ্ছা, আর 20% ডিসকাউন্ট নেবে তাদের ডেলিভারি চার্জ প্রযোজ্য। আচ্ছা দেখেন, চাইলে আপনি ডেলিভারি ফ্রি নিতে পারবেন এবং 20% ডিসকাউন্ট নিতে পারবেন। আচ্ছা, যে যেভাবে না, যা যেভাবে যারা ঢাকা সিটি আছে তারা শোরুমে নিয়ে যাবে, ওকে, 20% ডিসকাউন্ট পাচ্ছে। আচ্ছা আচ্ছা, আর যারা দেশান্তর মানে বিভিন্ন জায়গা, ঢাকার বাইরে, আচ্ছা, গ্রামে নিবে, তাদের আপনার 15% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা ওকে, প্রথমে যে আমরা ফ্রিজটা দেখতে পাচ্ছিলাম, এটা কিন্তু ডাবল ডোরের ফ্রিজ। কিছু কিছু ফ্রিজে আপনার 15% ডিসকাউন্ট হবে, কিছু বাকি মানে কয়েকটা মডেলে 15%, সব 20% থাকবে। আচ্ছা, এটা হলো 6A9 মডেল, 19 লিটার। আচ্ছা, ওয়ালটনের নন ফোর্স ফ্রিজ। আচ্ছা, স্মার্ট টেকনোলজি ফ্রিজ, স্মার্ট টেকনোলজি ফ্রিজ কিন্তু এটা দেখেন। এটা আপনার ইনভার্টার টেকনোলজি, আচ্ছা, প্লাস অ্যান্টি ফাঙ্গাল, ওকে, হ্যাঁ, আপনার 3D মসো ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, ডুয়াল কন্ট্রোল, ডুয়াল সাইড আপনার ডুয়াল কন্ট্রোল করতে পারবেন, ডুয়াল কন্ট্রোল কিন্তু করা যাবে, চাইলে আপনি দুইটা আপনার ডিপ এন্ড দুইটা নরমাল ইউজ করতে পারবেন। আচ্ছা দেখেন, ওকে, তো আমরা একটু ভিতরে দেখাই দেই। ভিতরে এক সাইড হলো ডিপ, এই এক পাশে থাকবে ডিপ, আচ্ছা এক পাশে থাকবে পুরোটা নরমাল। দেখেন, এটা হলো আপনার পুরোটা নরমাল। আচ্ছা, এটা হলো আয়োনাইজার, নরমালটা আয়োনাইজার টেকনোলজি দেওয়া আছে। আচ্ছা, পুরোটা নরমাল আপনার পকেট হবে। আচ্ছা, এবং ডোরের সাইড পকেট আছে, সাইড পকেট থাকবে, এবং ডিপ হলো, হ্যাঁ, ডিপ হলো বাম পাশ, পুরোটা ডিপ এন্ড ডিপের নিচে ডয়ার আছে, কিন্তু ডয়ার থাকবে।
থাকবে দেখেন এই পাশে পকেটও ডয়ার হবে আচ্ছা তো এই যে ফ্রিজটা আমরা দেখলাম ভাই হ্যাঁ দুইটাতে আপনার লাইট আছে দুইটা আপনারা যদি কেউ চায় কনভার্ট করতে পারবে আচ্ছা চাইলে দুইটা ডিবি ইউজ করতে পারবে চাইলে দুইটা নরমাল ইউজ করতে পারবে আচ্ছা এটা হলো আপনার স্মার্ট টেকনোলজি আচ্ছা প্লাস এটা আরেকটা গুণ হলো আপনার এটা হলো আপনার এখানে কিছু লাইট আছে সেন্সর লাইট এখানে কিন্তু সেন্সর লাইট দাও হ্যাঁ সেন্সর লাইট আছে আচ্ছা তো এই লাইটগুলো আপনার যখন চলবে ফ্রিজ যখন আমরা লাগাবো বা খুলবো তখন লাইটগুলো জ্বলবে কিন্তু অথবা যদি কাজ দিয়ে কেউ হেঁটে যায় অটোমেটিক জ্বলে যাবে লাইট তখন এটা আকর্ষণ অনেক সুন্দর হবে ওকে দেখেন এটা পুরো টাচ ডিসপ্লে হ্যাঁ টাচে কাজ করবে টাচ ডিসপ্লে থাকবে এখানে কাজ করবে আচ্ছা এটা হলো আপনার 640 লিটার আচ্ছা 1,13,990 টাকা রেট 1,13,990 টাকা রেট কিন্তু এটা এখান থেকে 15% ডিসকাউন্ট পাবেন 15% ডিসকাউন্ট থাকবে 15% ডিসকাউন্ট আচ্ছা এন্ড ঢাকার বাইরে চার্জ প্রযোজ্য ঢাকার ভিতরে ফ্রি আচ্ছা দেখেন ঢাকার বাইরে চার্জ প্রযোজ্য ঢাকার ভিতরে নিস্তার বন্ধ ফ্রি ডেলিভারি নিস্তার বন্ধ ফ্রি ডেলিভারি পাচ্ছেন আচ্ছা এরপর আমাদের কি দেখাবেন ভাই এটা হলো 563 লিটার 563 লিটারের ফ্রিজ একটা এটা নন ফ্রস্ট সাইড বাই সাইড ফ্রস্ট আচ্ছা আমরা দেখাই এই যে দেখেন আগে দেখাচ্ছি 619 লিটার এটা 563 লিটার আচ্ছা এটা কিন্তু এক পাশে ডিপ এক পাশে নরমাল হবে ডান পাশটা ডিপ বাম পাশটা নরমাল বাম পাশটা নরমাল হবে নন ফ্রস্ট ফ্রিজ ওকে আচ্ছা দুই পাশে কিন্তু পকেট দাও থাকবে দুই পাশে পকেট থাকবে হ্যাঁ ডিপ পকেট থাকবে আপনার নিচে দুইটা সবজি ডয়ার এন্ড আপনার ডিপো ডয়ার থাকবে আচ্ছা দুই পাশে কিন্তু ডয়ার থাকবে তো এটা কত লিটারের ফ্রিজ ভাই 563 লিটার 563 লিটারের ফ্রিজ আচ্ছা তো এইটার প্রাইসটা কত এটা হলো আপনার 96,900 টাকা 96,900 টাকা রেগুলার প্রাইস এটা 20% ডিসকাউন্ট 20% ডিসকাউন্ট থাকবে এটাতে ডিসকাউন্ট থাকবে এটাতে আচ্ছা দেখেন 20% ডিসকাউন্ট ওকে আর আপনার যদি কারো 15% ডিসকাউন্ট হয় তাহলে ডেলিভারি ফ্রি পাবে 20% ডিসকাউন্ট হলে তারা এসে নিয়ে যাবে এখানে হলো আপনার এটা রেট হলো আপনার 96,900 টাকা ওকে আচ্ছা এখান থেকে আপনার সর্বোচ্চ 20% ডিসকাউন্ট থাকবে এখানে ডিসকাউন্ট আচ্ছা দেখেন ডিসকাউন্ট পাবে এন্ড ডেলিভারি তো আপনার ঢাকা সিটির ভিতর ডেলিভারি মানে 20% ডিসকাউন্ট ডেলিভারি হলো কাস্টমারের আচ্ছা আচ্ছা আর যদি 15% ডিসকাউন্ট আমরা ডেলিভারি দিয়ে দিব আচ্ছা ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে 15% ডিসকাউন্ট নিলে হ্যাঁ আর 20% ডিসকাউন্ট কাস্টমার ডেলিভারি থাকবে ওকে আচ্ছা আরেকটা কথা যদি আপনার এগুলো সবগুলো কিন্তু আপনার যেগুলো অটো ফ্রিজ দেখাবো আজকে সবগুলো আপনার 12 বছর কম্প্রেসার গ্যারান্টি 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে হ্যাঁ 12 বছর কম্প্রেসার দেখেন এখানে কিন্তু ওয়ারেন্টি কার্ড আছে আর আমাদের অফিশিয়াল শোরুম হ্যাঁ অফিশিয়াল এক্সক্লুসিভ শোরুম আমাদের আচ্ছা আচ্ছা ওকে এক্সক্লুসিভ শোরুম এটা 12 বছর গ্যারান্টি 12 বছরেই কিন্তু গ্যারান্টি থাকবে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি 4 বছরের পাস ওয়ারেন্টি 3 বছর ডোর ওয়ারেন্টি 5 বছর সেল সার্ভিস আচ্ছা দেখেন আপনার যে কোনো সমস্যা বাংলাদেশে যেখানে থাকেন এই নাম্বার ফোন দিলে আপনার আচ্ছা আমি একটু দেখাই দেই এটা কিন্তু হটলাইন নাম্বার হটলাইনে ফোন দিলে কাজ করে দিবে ওকে আচ্ছা আর অনেকে বলে কি আপনার যারা আমরা অনলাইনে মাল সেল করি আচ্ছা হ্যাঁ তো আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার কারণে অনেকে বলে ভাই বি গ্রেড কিনা সি গ্রেড কিনা এরকম প্রশ্ন করে ওকে তো আসলে যদি আমরা কম প্রফিট করে বিজনেস করি এটা তো না যে বি গ্রেড প্রোডাক্ট দেই আচ্ছা আচ্ছা কম প্রফিট করি বাট এ গ্রেড প্রোডাক্ট কারণ এ গ্রেড প্রোডাক্ট কি আর আপনার বি গ্রেড প্রোডাক্ট কিন্তু আমরা 12 বছর গ্যারান্টি হয় না আচ্ছা দেখেন আমি যে দেখালাম এখানে 12 বছর লেখা আছে হ্যাঁ টাইপিং করা কোনো হাতে লেখা না কলমে লেখা না কোম্পানির পক্ষ থেকে কিন্তু লেখা এটা এখানে 12 বছর গ্যারান্টি ওকে এবং কি আপনার এই স্টিকারও 12 বছর গ্যারান্টি লেখা আছে আচ্ছা স্টিকার কিন্তু 12 বছর লিখিত যেগুলি আপনার এ গ্রেড না সেগুলো স্টিকার থাকবে না কিন্তু থাকবে 12 বছর লেখা থাকবে না মানে কিছু থাকবে না 12 থাকবে না কিছু থাকবে না এন্ড ওয়ারেন্টি কার্ডে সিলমার থাকবে 5 বছর 5 বছর থাকবে কিন্তু আচ্ছা ওগুলো বি গ্রেড বা বি গ্রেডের প্রোডাক্ট কিন্তু এগুলো সো আর আমাদের হলো আমি দোতলা যাব দোতলা বিশাল ডিসপ্লে দেখতে পারবেন এটা অফিশিয়াল শোরুম এন্ড আমাদের আশেপাশে এত বড় ডিসপ্লে কারণ নাই আচ্ছা দেখেন এটা কিন্তু নিস্তার আমরা দেখাচ্ছি নিস্তার ছোট নিস্তার শুধু আপনার নন ফোর্সড ওকে শুধু নন ফোর্সড দোতলা সব ফোর্সড আচ্ছা ডিপ এন্ড ফোর্সড ওকে তারপর এটা দেখাছিলাম ডিজিটাল ডিসপ্লে হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে কিন্তু ডিজিটাল ডিসপ্লে 96,900 টাকা এখান থেকে আপনার 20% ডিসকাউন্ট পাবেন আচ্ছা তারপর দেখো আপনার ডিজিটাল ডিসপ্লে ছাড়া ডিজিটাল 563 লিটার আচ্ছা 563 লিটার নন ফোর্স ফ্রিজ ডিজিটাল ডিসপ্লে ছাড়া আর কি ওকে আমরা একটু ভেতরে দেখায় দেই ভিউয়ার্স দেখেন এক পাশে ডিপ এক পাশে কিন্তু হবে নরমাল হ্যাঁ এই পাশটা পুরোটা নরমাল বাম পাশে পুরো ডিপ থাকবে দেখেন ওটা তো টাচ এটা টাচ ছাড়া হবে এটাই হাতে ভলিউমে কাজ করে আপনার অপারেশন ভেতরে থেকে এটা কন্ট্রোল করতে হবে অপারেট করতে হবে বিষয় আচ্ছা এটা ইনভার্টার টেকনোলজি ফ্রিজ আচ্ছা এগুলো ভাই কারেন্ট বিল কেমন আসে এগুলো কারেন্ট সর্বোচ্চ আপনার আসবে সর্বোচ্চ 1 থেকে 150 টাকা মাত্র 1 থেকে 150 টাকা কারেন্ট বিল 150 টাকা আচ্ছা দেখেন যেহেতু এগুলো ইনভার্টার টেকনোলজি ফ্রিজ হ্যাঁ সবগুলো ইনভার্টার টেকনোলজি এটা রেট হলো আপনার 91,990 টাকা 91,990 এখান থেকে 20% ডিসকাউন্ট 20% কিন্তু ডিসকাউন্ট থাকবে আচ্ছা অবশ্যই হিসাব করে নেবেন আপনার 20% ডিসকাউন্ট কত টাকা আছে তারপরে আমরা দেখাবো আপনার এটা নন ফোর্স এখন দেখেন সাইড বাই সাইড সাইড বাই সাইড ছাড়া দেখেন এটা কিন্তু নন ফোর্স হ্যাঁ 386 লিটার 386 লিটার ফ্রিজ উপরে ভিতরে দেখাই কিন্তু উপরে থাকবে ডিপ আর নিচে নরমাল এবং নিচে থাকবে নরমাল কিন্তু এটা দেখেন নরমালটা হেভি বড় অনেক বড় উপরে ডিপে আপনার আইস পকেট আছে আইস বার আছে আচ্ছা এন্ড আইস আকার বক্সও আছে উপরে ডিপ নিচে নরমাল এই যে দেখেন নিচে আপনার চিলের রুমও আছে একটা এই যে দেখেন এন্ড সাইড পকেটও হবে আপনার সাইডে কিন্তু পকেট দাও থাকবে দেখেন এটা হলো আপনার গ্লাস ডোর ওকে ফুল ব্ল্যাক আচ্ছা ফুল ব্ল্যাক কিন্তু কালার এটা এবং ইনভার্টার টেকনোলজি 386 লিটার
লিটার 386 লিটারের ফ্রিজ। হ্যাঁ, এটা 100% কপার 386। এমনকি আমি বলে দিই যত ফ্রিজ দেখাবো কোন ফ্রিজ এখন ভোল্টেজ স্টোরেজ লাগবে না। আচ্ছা দেখেন মানে এক্সট্রা করে ফ্রিজ লাগবে না, সব ফ্রিজের জন্য ভোল্টেজ স্টোর দেওয়া আছে, ইনবিল্ট দেওয়া আছে। কিন্তু ইনবিল্ট দেওয়া আছে তো বারবার বললাম না, একবার বলে দিলাম প্রত্যেকটা ফ্রিজে ভোল্টেজ দেওয়া আছে, আর লাগবে না, আলাদা করে কিনতে হবে না। 100% কপার, ন্যানো টেকনোলজি, অ্যান্টি ফাঙ্গাল এগুলো সব প্রত্যেকটা সবগুলোতে দেওয়া আছে। আচ্ছা 5 স্টার র্যাঙ্কিং, এনার্জি সেভার, ইনভার্টার টেকনোলজি। আর ইনভার্টার টেকনোলজি প্রত্যেকটা ফ্রিজে নাই, প্রত্যেকটা ফ্রিজে বাকি সবকিছু প্রত্যেকটা ফ্রিজে থাকবে। আচ্ছা শুধু ইনভার্টার ছাড়া, কিছু কিছু মডেল ইনভার্টার, কিছু মডেল ইনভার্টার ছাড়া, ইনভার্টার ছাড়া আছে। হ্যাঁ, তো এটা ইনভার্টার নিলে কিন্তু বিদ্যুৎ বিল অনেক কম আসবে। ইনভার্টার নিলে আপনার বিদ্যুৎ সর্বোচ্চ 1 থেকে 120, আর যে ডাবল 100 টাকা আসতে পারে, আর ছোট দাম সর্বোচ্চ 100 টাকা আসে। ওকে, হ্যাঁ, তো এটা ইনভার্টার টেকনোলজি। এটা আপনার 386 লিটার নন পোর্ট ফ্রিজ, 386 মডেল, আর এটা আপনার রেট হলো 61,490। আচ্ছা, এখান থেকে 20% ডিসকাউন্ট থাকবে। যদি টোটাল চলে যাব, এখানে কিছু বলে যাই। এখানে আমরা ওয়াশিং মেশিন দেখতেছেন, ওয়াশিং মেশিনের কালেকশন আছে, আপনাদের সব মডেল ওয়াশিং মেশিন পাবেন। যদি ওয়াশিং মেশিন না, সর্বোচ্চ 15% ডিসকাউন্ট, 15% ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি ফ্রি। ওয়াশিং মেশিনে 15% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি। হ্যাঁ, এবং এই পাশে এসি আছে, এই পাশে আমাকে দেখা দেয়, এই এসি কালেকশন না, 15% ডিসকাউন্ট, ফিটিং ফ্রি, ডেলিভারি ফ্রি। ফিটিং ফ্রি, ডেলিভারি ফ্রি থাকবে, 15% আচ্ছা ডিসকাউন্ট। 15% ডিসকাউন্ট নিলে কিন্তু টিভি আছে, টিভি দেখাইতাছি। ওকে, যদি কেউ টিভি নেয়, আচ্ছা টিভি তো আপনার 20% ডিসকাউন্ট থাকবে, 20% ডিসকাউন্ট থাকবে টিভিতে, 20% ডিসকাউন্ট এন্ড ডেলিভারি ফ্রি, 20% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি। হ্যাঁ, সারা বাংলাদেশ। আচ্ছা দেখেন, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। তো এই প্রমাণে কি দেখেন? তবে এখানে আপনার ছোটটা ফ্রিজ দেখাবো। এটা হলো আপনার ছোট ফ্রিজ বলতে, এটা হলো 101 লিটার, 101 লিটারের ফ্রিজ, 101 লিটারের। এটা হলো আপনার বেডরুমে বা হোটেলে, বারে, হ্যাঁ, না রেস্টুরেন্টে। আচ্ছা দেখেন, এর উপরে একটা ছোট ডিপ আছে, বাকিটা নরমাল, বাকিটা নরমাল হবে কিন্তু দেখেন। এটা তো আপনার 20% ডিসকাউন্ট পাবেন, 20% ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন ভাই? এটা হলো 17,990 টাকা, 17,990 টাকা, 20% ডিসকাউন্ট থাকবে, 20% ডিসকাউন্ট পড়বে আপনার 17,990 টাকা, 20% ডিসকাউন্ট পড়বে আপনার 14,400 টাকা, মাত্র 14,400 টাকায় ফ্রিজ। হ্যাঁ, 14,400 টাকা ফ্রিজ, 101 লিটার। মনে হয় না বাংলাদেশ আর কেউ দিবে। তো ভিউয়ার্স, আমরা সরাসরি চলে আসলাম ভাইদের দ্বিতীয় তলায়, দেখাবো কিন্তু আরো কিছু ওয়ালটন ফ্রিজের কালেকশন। ডিসপ্লে দেখেন, এখানে ডিপ ফুল ডিসপ্লে আছে। আচ্ছা দেখেন, তারপরে এই দেখেন ফুল ডিসপ্লে, এদিকে কিন্তু আরো ডিসপ্লে করা আছে দেখেন। আচ্ছা, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন আপনারা বুঝতে পারবেন। এরপর আমাদের কি দেখাবেন ভাই? এরপর দেখাবো হট কিছু কালেকশন, হট কালেকশন। ওকে, আচ্ছা, গ্লাস মিরর এন্ড টাচ ডিসপ্লে, টাচ ডিসপ্লে প্লাস হচ্ছে গ্লাস মিরর। হ্যাঁ, এটার একটা, দুইটা, তিনটা, ওখানে 8টা মডেল, 4টা মডেল দেখাবো। দেখেন 4টা মডেল আমরা দেখাবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। 4টা মডেল দেখাবো। আচ্ছা, ওকে, প্রথমে কিন্তু এটা দেখাচ্ছি আমরা। হ্যাঁ, এটা দেখানোর পরে অন্যটা দেখাবো। এটা একদম হট প্রোডাক্ট। ওকে, নিচে দেখাচ্ছি নন পোস্টের 619 লিটার, ওরা দিছে 15% ডিসকাউন্ট, আর এগুলো 15% ডিসকাউন্ট থাকবে। এগুলোতে 15% ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, থাকবে। আচ্ছা দেখেন, আর বাকিগুলো সব 20%, সব 20% থাকবে। 20%। আচ্ছা, তো এটার উপরে ডিপ, উপরে থাকবে ডিপ, এটা কিন্তু নিচে নরমাল। আচ্ছা, নিচে থাকবে নরমাল। এটা হলো আপনার একদম লেটেস্ট। দেখেন, এটা 380 লিটার। হ্যাঁ, 380 লিটার ফ্রিজ। এটার সাথে তুলনা দেখাই, এটাও 380 লিটার, এটাও 380। এটা কিন্তু এখানে হলো আপনার আচ্ছা, স্টিলের র্যাক, স্টিলের র্যাক। আচ্ছা, আর নতুন যেটা আছে মডেল, এটা হলো গ্লাস, গ্লাসের। আচ্ছা দেখেন, এই যে গ্লাসের র্যাক, একদম আপডেট মডেল গ্লাস। ওকে, আপডেট মডেল, এটা দেখেন একেবারে সম্পূর্ণ গ্লাস থাকবে, গ্লাসের মডেল। এটা উপরে ডিপ, নিচে নরমাল, নিচে হবে নরমাল, এটা দেখেন। আচ্ছা, তো এটা হলো আপনার টাচ ডিসপ্লে। হ্যাঁ, টাচ ডিসপ্লে 380 লিটার, এই যে টাচ ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার টেকনোলজি ফ্রিজ। হ্যাঁ, ফুল মিরর করা আছে কিন্তু এখানে দেখেন, মিরর গ্লাস। আচ্ছা, হ্যাঁ, এটা আপনার এনার্জি সেভার, 100% কপার, এন্ড আপনার 5 স্টার রেটিং, ন্যানো টেকনোলজি। আচ্ছা, তারপরে ওই ভোল্টেজ ডিজাইন দেওয়া আছে, মানে নিচে বললাম তো, বলে দিলাম এখানে সব। আচ্ছা, আর এটা তো আমরা সর্বোচ্চ দিয়েছি তো হট প্রোডাক্ট, এটা সহজে অ্যাভেলেবল থাকে না, কাস্টমার মার্কেটে অ্যাভেলেবল থাকে না। কিন্তু আমরা দিয়েছি সর্বোচ্চ 15% ডিসকাউন্ট, 15% ডিসকাউন্ট থাকবে, 15% ডিসকাউন্ট থাকবে রাতে। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন? এটার প্রাইস হলো আপনার 53,290 টাকা, 53,290 টাকা। অবশ্যই কিন্তু 15% আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা রেট পড়বে 53,990 টাকা রেট। ওকে, আফটার 15% ডিসকাউন্ট পড়বে আপনার 46,000 টাকা পড়বে, এটা কিন্তু 46,000 টাকা পড়বে। ওকে, দেখাবো আপনার এটার একটা ছোট 348 লিটার, এটা সবগুলো কিন্তু ব্ল্যাক কালারে করা আছে, সবগুলো মিরর। এটা আপনার ভিতর গ্লাস। ওকে, এটা কিন্তু গ্লাস দেখেন, আপডেট মডেল, এটা আপডেট মডেল, ভিতর গ্লাস, ডিপে গ্লাস থাকবে, এখানে পকেট আছে, পকেট থাকবে। এখন নিচে দেখা দেই, পুরোটা থাকবে নরমাল, দেখেন পুরোটা নরমাল থাকবে নিচের দিকে। আচ্ছা, ওকে, এইটার প্রাইসটা কত রাখতেছেন? এটা হলো 348 লিটার। আচ্ছা, টাচ ডিসপ্লে। ওকে, টাচ ডিসপ্লে থাকবে, ইনভার্টার টেকনোলজি থাকবে। এটা আপনার 51,690 টাকা রেট, 51,690 টাকা রেগুলার প্রাইস এটা। আচ্ছা, আফটার 15% ডিসকাউন্ট পড়বে আপনার 44,000 টাকা, 44,000 টাকা পড়বে এটা। আচ্ছা, ব্ল্যাক কালার ফিস কিন্তু বেশি পাওয়া যায় না আসলে, পাওয়া যায় না। যারা নেবেন অবশ্যই তাড়াতাড়ি কিন্তু নেবেন। আমাদের মাশাআল্লাহ দিলে আমরা স্টক করেছি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাবেন, দেওয়া যাবে। ওকে, তারপর এটা হলো আপনার 341 লিটার, 341 লিটারের ফ্রিজ, 341 লিটার। এটা উপরে টাচ ডিজিটাল ডিসপ্লে, টাচ প্লাস ডিজিটাল ডিসপ্লে থাকবে, উপরে ডিপ, উপরে থাকবে ডিপ, এটা দেখেন। হ্যাঁ, ডিপ আর নিচে নরমাল, নিচে এটা সাইডে পকেট আছে, তিনটা পকেট দেওয়া থাকবে, পকেট সুন্দর আছে এটা। ওকে, আচ্ছা, তো এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা টাচ যেহেতু 15% ডিসকাউন্ট পাচ্ছেন 8490 টাকা থেকে 40490 টাকা রেগুলার প্রাইস কিন্তু হ্যাঁ রেগুলার প্রাইস আচ্ছা ওখান থেকে 15% ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার 41200 টাকা 41200 টাকা এটা আচ্ছা দেখেন তারপর এটা পর দেখাবো আরেকটা টাচ দেখাবো ডিজিটাল ডিসপ্লে এই পাশে দেখাচ্ছি এই যে দেখেন এটা হলো আপনার 312 লিটার 312 লিটারের ফ্রিজ 50-50 আচ্ছা কিন্তু 50-50 হবে 50 হবে নরমাল ডিজাইন হবে এটা টাচ ডিসপ্লে এই যে দেখেন উপর থাকবে ডিপ এটা নিচে থাকবে নরমাল কিন্তু আচ্ছা ডিপে পকেট নরমাল পকেট সব পকেট থাকবে এন্ড ইনভার্টার টেকনোলজি টাচ সবগুলো ইনভার্টার টেকনোলজি প্রত্যেকটাই কিন্তু ইনভার্টার টেকনোলজি ফ্রিজ দেখেন একেবারে আচ্ছা এইটার প্রাইসটা কত রাখতেছেন ভাই এটা হলো আপনার কম রেট হলো 47990 টাকা 47990 টাকা কিন্তু কোম্পানির রেট এটা এবং ওখান থেকে 15% ডিসকাউন্ট থাকবে দাম পড়বে আপনার 41000 টাকা 41000 টাকা পড়বে এটা আচ্ছা ওকে এরপর আমরা দেখাইছিলাম আপনার সব কি আপনার টাচ গুলো দেখাইছিলাম টাচ ছাড়াও দেখাবো আচ্ছা এখন তো টাচ ছাড়া দেখাবো বিভিন্ন কালারে কিন্তু अवेलेबल থাকবে যে এখন 15% ডিসকাউন্টে ফ্রিজগুলো দেখানো শেষ না দেখাবো 20% সব 20% ডিসকাউন্ট থাকবে এখন আচ্ছা ওকে সব 20% ডিসকাউন্ট এবং যারা ডেলিভারি ফ্রি নেবে ঢাকার বাইরে থেকে তারা 15% ডিসকাউন্ট ডেলিভারি ফ্রি পাবে আচ্ছা 15% ডিসকাউন্ট নিলে কিন্তু ডেলিভারি ফ্রি পাবে সারা বাংলাদেশ আর 20% ডিসকাউন্ট এসে নিতে হবে আচ্ছা দেখেন ওকে এটা হলো আপনার 380 লিটার 380 লিটার ফ্রিজ কিন্তু এটা দেখালাম টাচ দেখাছিলাম টাচ ছাড়া এটা টাচ ছাড়া হবে কিন্তু টাচ ছাড়া একই সব টাচ ছাড়া এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি টাচ ছাড়া আচ্ছা টাচ ছাড়া হবে শুধু ফুলের ডিজাইন আচ্ছা হ্যাঁ ফুলের ডিজাইন করা আছে উপরে থাকবে ডিপ এটা আর নিচে থাকবে কিন্তু নরমাল দেখেন আচ্ছা তো এইটার প্রাইসটা কত রাখতেছেন ভাই এটা হলো আপনি 20% ডিসকাউন্ট পাচ্ছেন ওকে 52190 টাকা 52190 টাকা কিন্তু রেগুলার প্রাইস এটা 20% ডিসকাউন্ট দাম পড়বে 41700 টাকা 41700 টাকা এটা 41700 টাকা দিয়ে আপনার 380 লিটার ইনভার্টার ফ্রিজ আচ্ছা তো ভাই আমার একটা কথা জানার আছে সেটা হচ্ছে আপনার থেকে ফ্রিজ কিনে চাইলে তো ব্যবসা করতে পারবে হ্যাঁ আমাদের থেকে ফ্রিজ নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবে কারণ আমরা পাইকারি করে আপনি দেখছেন যে আমি তো দেখাই দিছি ভিডিও শুরুতে দেখাই দিছি কিন্তু আচ্ছা তো যারা চাচ্ছেন যে ব্যবসা করুন ভাই থেকে চাইলে ফ্রিজ কিনে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন সারা বাংলাদেশে আমরা বলে দিই সারা বাংলাদেশে আমরা আমাদের কয়েকটা শোরুম আছে কয়েকটা ব্র্যান্ড তো আমাদের এই বিল্ডিং হলো মার্সেল এন্ড ওয়ালটনের শোরুম ওকে হ্যাঁ দুইটা মিলে দুই ফ্লোরে মার্সেল ওয়ালটন আছে দুইটা প্রোডাক্টই খুচরা পাইকারি সব নিতে পারবে দুইটা নিতে পারে মার্সেল এবং ওয়ালটন মার্সেলও সেম পার্সেন্টেজ ডিসকাউন্ট আচ্ছা সেম থাকবে কিন্তু একেবারে 20% ডিসকাউন্ট আর 15% ডিসকাউন্ট সারা বাংলা ডেলিভারি ফ্রি ওকে দেখেন চাইলে মার্সেল নিতে পারবে চাইলে ওয়ালটন নিতে পারবেন আপনাদের ইচ্ছা আর ওয়ালটন মার্সেল মানে সেমই লিটার সেম দাম আপনি যে জন্য দেওয়া যাবে আচ্ছা সবগুলো কিন্তু সেমই থাকবে হ্যাঁ সেমই থাকবে শুধু নামটা আলাদা হ্যাঁ নামটা আলাদা হবে ওকে এটা হবে আপনার এটা তো ফুল গ্লাস ডোর হ্যাঁ ফুল গ্লাস ডোর থাকবে এটা এখন সাইডে কোনো অনেকগুলো সাইডে বর্ডার হয় যেগুলো সাইডে বর্ডার হয় দাম কম হয় আচ্ছা আচ্ছা দেখেন এখন সাইডে বর্ডার না ফুল সাইডে বর্ডার থাকবে না কিন্তু এটা আচ্ছা তো এরপর দেখাবো আপনার 341 লিটার 341 লিটারের ফ্রিজ এটা টাচ দেখাইছিলাম টাচ ছাড়া হবে কিন্তু এটা দেখেন একেবারে টাচ ছাড়া ফুলের ভিতরে ডিজাইন করা আছে উপরে থাকবে ডিপ এটা এবং নিচে থাকবে কিন্তু নরমাল দেখেন আচ্ছা ভাই এগুলো তো কালার হয় বিভিন্ন কালারের পাওয়া যায় আমাদের যে যেটা কালার চাই ছোট বড় দেখাবো অনেকগুলো ফ্রিজ দেখাবো আচ্ছা আচ্ছা তো যদি কারো কালার পছন্দ হয় ওই কালারে কত লিটার লাগবে বললে হবে আচ্ছা যে ভাই এই কালারে এত লিটার লাগবে আমার আমরা দেওয়ার চেষ্টা করব অবশ্যই কন্টাক্ট করবেন স্ক্রিনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে আচ্ছা তো এটা হলো আপনার 7690 টাকা এখান থেকে 20% অবশ্যই 20% কিন্তু ডিসকাউন্ট থাকবে আচ্ছা তারপর দেখাবো আপনার 337 লিটারের ফ্রিজ এটা হলো গ্লাস ছাড়া হ্যাঁ বিসিএম ডোর বলা হয় আচ্ছা বিসিএম ডোর কিন্তু এটা গ্লাস ছাড়া হবে এটা ফুল ব্ল্যাক আচ্ছা ফুল ব্ল্যাক উপরে ডিপ ওকে উপরে থাকবে টিভিটা আচ্ছা নিচে থাকবে নরমাল দেখেন ওকে আচ্ছা এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই 337 লিটার এটা হলো 42500 টাকা এখান থেকে 20% ডিসকাউন্ট 20% কিন্তু ডিসকাউন্ট থাকবে হ্যাঁ 20% ডিসকাউন্টে পড়বে আপনার 14000 টাকা আচ্ছা 34 ওকে এরপর দেখাবো 316 লিটার 316 লিটার ফ্রিজ 316 লিটার এখন তিনটা মডেল মানে তিনটা কালারে আছে তিনটা মডেল আছে হ্যাঁ তিনটা মডেল এন্ড দেখা দিই ওকে এটা হলো আপনার ফ্রেম সাইডে ফ্রেম থাকবে এটা সবচেয়ে কম দাম ইনভার্টার আচ্ছা ইনভার্টার টেকনোলজি এটা কিন্তু আপনার ডিজাইন করা সাইডে কোনো ফ্রেম নাই সাইডে ইনভার্টার না এটা আচ্ছা এটা হলো আপনার ইনভার্টার আচ্ছা মাঝখানে ডিজাইন করা মানে তিন মডেল ঠিক আছে মানে 1 লিটার আচ্ছা 1 লিটার তিনটার কি তিন ক্যাটাগরি আচ্ছা তো এটা হলো আপনার যেমন দেখা যায় এটা উপরে ডিপ আচ্ছা আমি একটু দেখাই দিই উপরে কিন্তু থাকবে ডিপ এটা ওকে নিচে থাকবে নরমাল দেখেন হ্যাঁ ডিপ পকেট নরমাল ডিপ পকেট থাকবে নরমাল কিন্তু পকেট দাও থাকবে প্রত্যেকটা ফ্রিজে আপনার আইস বার বরফের একটা বক্স ডিমেটের সব থাকবে কিন্তু এগুলো আচ্ছা ওকে এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই এটা হলো আপনার 5990 টাকা 20% ডিসকাউন্ট থাকবে কিন্তু 5990 20% ডিসকাউন্টে পড়ে আপনার 36800 টাকা 36800 টাকায় পিস আচ্ছা ওকে এরপর আরেকটা মডেল দেখাচ্ছি আমরা এটা হলো আপনার 44490 টাকা 44000 সেম লিটার সেম সাইজ সব ভিতরে সেম ভিতরে দেখা যায় সব সেম ভিতরে সেম থাকবে কিন্তু একেবারে এটা ইনভার্টার না ইনভার্টার ছাড়া কিন্তু এটা ইনভার্টার ছাড়া হবে এইজন্য কিন্তু প্রাইসটা একটু কম প্রাইসটা একটু কম ওকে মাত্র আপনার ডিফারেন্স হলো
আচ্ছা 1500 টাকা ডিফারেন্স, 1500 টাকা ডিফারেন্স। এটা কিন্তু 44,490 টাকা প্রাইস, রেগুলার প্রাইস কিন্তু এটা। এখান থেকে আপনার 20% ডিসকাউন্ট পাবেন, 20% ডিসকাউন্ট থাকবে আপনার 35,600 টাকা, 35,600 টাকা এটা। আচ্ছা এরপর দেখাচ্ছি সবচেয়ে কম দামি যেটা, সবচেয়ে কম দামি এটা হলো আপনার ওর থেকে এটা আপনার যেহেতু এটা ইনভার্টার টেকনোলজি, আচ্ছা যেটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, তার জন্য এটা থেকে 500 টাকা বেশি দাম, 500 টাকা বেশি থাকবে ইনভার্টার টেকনোলজির কারণে। আচ্ছা আচ্ছা এটা হলো আপনার 44,990 টাকা প্রাইস, এটা 20% ডিসকাউন্ট পড়বে 35,000 36,000 টাকা পড়বে, 36,000 টাকা পড়বে এটা। 36,000 পড়বে। আচ্ছা তারপর দেখো আমরা 50-50 একটা ফ্রিজ আমরা দেখাচ্ছি কিন্তু 312 লিটার ফ্রিজ, 382 বলা হয় মডেল, এই যে 2 মডেল। এটা উপরে ডিপ থাকবে, নিচে থাকবে কিন্তু নরমাল দেখেন 50-50। আচ্ছা 50-50 হবে কিন্তু এটা। আচ্ছা ওকে, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই? 312 লিটার 382 মডেল, এর প্রাইস হলো আপনার 65,990 টাকা। ওকে হ্যাঁ, আর এটা আপনার 20% ডিসকাউন্ট আপনার পড়বে 36,800 টাকা, 36,800 টাকা ফ্রিজ এটা। আচ্ছা এরপর মধ্যে তারপর আবার এখানে তিনটা মডেল আছে, একই লিটারে তিনটা মডেল। আচ্ছা একই লিটার থাকবে, তিনটা মডেল থাকবে কিন্তু দেখেন। তা আমাদের এখানে মানে अवेलेबल মডেল। আচ্ছা আচ্ছা হ্যাঁ, যেহেতু আমাদের এটা অনেক বড় স্পেস, একই মডেল 282 এর 220 সবগুলোই 220, তিনটাই আপনি ইনভার্টার টেকনোলজি, সবগুলোই টেকনোলজি কিন্তু দেখেন। ইনভার্টার টেকনোলজি, এটা হলো আপনার বিসিএম ডোর। আচ্ছা এটা সাইডের ফ্রেম, ফুল গ্লাস ডোর কিন্তু এটা দেখেন। তারপর বিসিএম দেখাইতেছি, এটা বিসিএম ডোর। এটাতে শুরু করি আমরা, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, উপরে ডিপ, এই দেখেন উপরে ডিপ থাকবে, নিচে থাকবে কিন্তু নরমাল দেখেন এটা। আচ্ছা তো এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই? এটা আপনি 20% ডিসকাউন্ট পাচ্ছেন। ওকে 40,990, 40,990 আপনার 20% ডিসকাউন্টে পড়তেছে আপনার এটা। আচ্ছা 32,800 টাকা, 32,800 টাকা এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি। আচ্ছা দেখেন এদিকে একটা দেখেন আমরা, এটা ইনভার্টার, এটা সাইডে ফ্রেম হবে, সাইডে ফ্রেম হবে 2:2 GDXX মডেল। ওকে এটা ডেট হলো উপরে ডিপ, উপরে থাকবে ডিপ, এটা নিচে নরমাল, নিচে থাকবে নরমাল কিন্তু। আচ্ছা তো এইটার প্রাইসটা কত রাখতেছেন ভাই? এখান থেকে আমি দেখেছি একই মডেলে তিন কালার। আচ্ছা তিনটা কিন্তু 3 কালার, এরকম অন্য আরো কালার আছে, তো চাইলে দেওয়া যাবে। ওকে আপনারা চাইলে বিভিন্ন কালার কিন্তু নিতে পারবেন, অবশ্যই কন্টাক্ট করবেন। 282 লিটার ইনভার্টার টেকনোলজি, GDXX মডেল, 42,990 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্টে পড়বে আপনার 34,800 টাকা, 34,800 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা। আচ্ছা ওকে, এরপর আমরা আরেকটা দেখাচ্ছি, ইনভার্টার 282 লিটার, 282 লিটার ফ্রিজ। আচ্ছা এই যে উপরে কিন্তু ডিপ এটা। আচ্ছা দেখেন নিচে থাকবে নরমালটা, এটা আপনার ডিপে পকেট হবে, ডিপে কিন্তু আগে পকেট ছিল না, এটা ডিপে পকেট আছে, এখানে ডিপে পকেট থাকবে, ডিপে পকেট উপরে ডিপ, নিচে নরমাল, ডিপে পকেট হবে, নরমাল পকেট হবে। আচ্ছা আর ইনভার্টার টেকনোলজি ফ্রিজ 43,990 টাকা রেট, রেগুলার প্রাইস 43,990 আপনার 20% ডিসকাউন্ট পারবে আপনার 35,200 টাকা। আচ্ছা দেখেন 35,200 টাকা, 35,200 টাকা। আচ্ছা এরপর আমাদের কি দেখাবেন? এরপর ওই পাশে আরো কিছু মডেল আছে। এরপরে কিন্তু আমরা আরেকটা ফ্রিজের কালেকশন এখানে দেখতে পাচ্ছিলাম, তো এটা কি মডেলের ফ্রিজ ভাই? এটা হলো 250 লিটার, 250 লিটারের ফ্রিজ, 20 GDR মডেল। ওকে উপরে কিন্তু থাকবে ডিপ, এটা নিচে নরমাল, নিচে থাকবে নরমাল। আচ্ছা এটা কি ভাই 50-50 হবে? না এটা হলো 40 মানে 50, হ্যাঁ 50-50 মতনই। আচ্ছা ওকে 50-50 প্রায় 50 দাম হলো আপনার 40,990 টাকা, 40,990 টাকা কিন্তু রেগুলার প্রাইস। আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে 32,800 টাকা, 32,800 টাকা কিন্তু এটা। 250 লিটার, 250 লিটার GDL মডেল। ওকে আচ্ছা এরপর দেখাবো আপনার 234 লিটার, 234 লিটার ফ্রিজ, 244 2D4 মডেল। ওকে উপরে থাকবে ডিপ এটা। আচ্ছা উপরে ডিপ, নিচে নরমাল, নিচে থাকবে নরমাল। আচ্ছা আমি এটা কালারটা দেখাই, এটা কিন্তু গ্রিন কালার করা আছে দেখেন, আপনার 234 লিটার, আপনার 2D4 মডেল, এটা 2D4 GDL গ্লাস ডোর, হ্যাঁ গ্লাস ডোর GDL। এটা হলো 39,290 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্টে পড়বে আপনার 31,400 টাকা, 31,400 টাকা কিন্তু ফ্রিজটা কিনতে পারবেন। দেখেন এদিকে আরো কালেকশন আছে কিন্তু সবটা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এটা হলো আপনার 2A3 মডেল, 2A3 মডেল, এটা 213 লিটার, 213 লিটারের ফ্রিজ, 50-50 হবে, উপরে থাকবে ডিপ, নিচে থাকবে নরমাল। আচ্ছা ওকে এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই? 213 লিটার 2A3 GDL মডেল, 25,290 টাকা রেট। ওকে আপনার 20% ডিসকাউন্ট দিয়ে পড়বে এখানে 28,050 টাকা, 28,250 টাকা কিন্তু ফ্রিজটা কিনতে পারবেন। এটা সেম মডেল, দুইটা কালার, এটা সেম মডেল কিন্তু শুধু আলাদা হবে। আচ্ছা তারপর দেখাবো আপনার 176 লিটার, 176 লিটারের ফ্রিজ, 176 লিটার উপরে ডিপ, দেখেন উপরে থাকবে এটা ডিপ এবং নিচে থাকবে কিন্তু নরমাল দেখেন, এবং গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু প্রত্যেকটা সেম থাকবে, প্রত্যেকটা গ্যারান্টি ওয়ারেন্টি সব সেম। বাংলাদেশের যে প্রান্তে থাকে ওই প্রান্তে আপনার সার্ভিস পাবে, সার্ভিস কিন্তু পৌঁছে যাবে। হট নাম্বার ফোন দিলে যে হট নাম্বার দেওয়া আছে, এখানে হটলাইন নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে, এই যে এখানেও কিন্তু দেওয়া আছে দেখেন 16267। আচ্ছা এই নাম্বারে ফোন দিলে কিন্তু সার্ভিস বাসা চলে যাবে। আচ্ছা এটা 32,000, আচ্ছা 490 টাকা, আপনার 20% ডিসকাউন্ট পড়তেছে আপনার 26,000 টাকা, 26,000 টাকা এটা। এটারই সেম একটা কালার, এটা কিন্তু আরেকটা কালার হবে, সেম প্রাইস না, সেম প্রাইস বলতে এটা হলো আপনার GDL মডেল। ও এটা GDL, এটা কোনো ডিজাইন নাই, পুরো ডিজাইন ছাড়া, এটা কিন্তু ডিজাইন সহ হবে দেখেন, GDS মডেল, GDS মডেল, এজন্য আপনার 600 টাকা ডিফারেন্স, 600 টাকা ডিফারেন্স, 600 টাকা ভাই এটার প্রাইস বেশি কিন্তু 600 টাকা, 33,090 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দেব আপনার
26500 টাকা। 26500 টাকা কিন্তু এটা। আচ্ছা এদিকে আরো ফ্রিজ আছে দেখাচ্ছি। 1D4 144 লিটার 144 লিটার বাই 157 লিটার বলা হয়। আচ্ছা দেখেন ওকে, উপরে থাকবে ডিপ এবং নিচে থাকবে কিন্তু নরমাল দেখেন। আচ্ছা ছোটর ভিতরে দ্বিতীয় সাইজ, মানে একদম ছোটর পরে দ্বিতীয়, এটা ছোট থেকে একটু বড়। ছোট ফ্যামিলি যারা নতুন ফ্যামিলি ছোট ফ্যামিলি যারা ম্যাচে থাকে তারা নিতে পারবেন। 28990 টাকা রেট। 28990 টাকা রেট। 20% ডিসকাউন্ট দেব আপনার 23200 টাকা। 23200 টাকা এটা দেখেন মাত্র। আমরা বলে দিই এটা কিন্তু 20% ডিসকাউন্ট দিচ্ছি এখন। 20% ডিসকাউন্ট কিন্তু আমরা ডেলিভারি কাস্টমারের। আচ্ছা কাস্টমার কিন্তু ডেলিভারি চার্জ ঠিক আছে। 15% ডিসকাউন্ট ডেলিভারি ফ্রি। ডেলিভারি কিন্তু ফ্রি সারা বাংলাদেশ। সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। 15% ডিসকাউন্ট নিলে আর 20% ডিসকাউন্ট ডেলিভারি আপনাদের। ডেলিভারি কিন্তু কাস্টমারকে বহন করতে হবে। আচ্ছা ওকে, এটা সেম রেট সেম মডেল, খালি কালার চেঞ্জ, শুধুমাত্র কালারটা চেঞ্জ হবে। আমরা দেখাবো সবচেয়ে ছোট সাইজ, সবথেকে ছোট ফ্রিজ ওয়ালটনে দেখেন এটা 2 দরজার ভিতরে 132 লিটার 132 লিটার ফ্রিজ। উপরে থাকবে ডিপ, নিচে থাকবে নরমাল। একেবারে ছোট ফ্যামিলি যাদের তারা কিন্তু এটা নেবেন। এটা কিন্তু আমাকে দেখাই দেই, কালার কিন্তু বিভিন্ন কালার अवेलेबल আছে। এই একটা কালার আছে দেখেন, কালার আছে। আচ্ছা তো এটা রেট হলো 26990 টাকা। 26990 টাকা কিন্তু রেগুলার প্রাইস। 20% ডিসকাউন্ট পড়বে আপনার 21600 টাকা। 21600 টাকায় কিন্তু ফ্রিজটা কিনতে পারবেন। বিভিন্ন কালার কিন্তু अवेलेबल আছে ভাইদের কাছে। তারপর আমরা আপনার এখানেও টিভি আছে। আচ্ছা ওকে, টিভি আছে, হ্যাঁ টিভির কালেকশন আছে ভাইদের এখানে। এখন আমি বলি যেটা হলো আপনার ওই, তারপর আমরা ডিপ দেখাবো। টিভি আছে, টিভিতে আপনি ডিসকাউন্ট 20% ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি ফ্রি। আচ্ছা ডেলিভারি ফ্রি থাকবে কিন্তু। আমার ডিপ নিচে আছে কিছু ডিপ, আমি তো সব রেট বলে দিচ্ছি এখান থেকে। আমরা এখানে একটু বলে দেই। সর্বোচ্চ ডিপ বলে আপনার 300 লিটার 300 লিটারের ফ্রিজ। এটা কিন্তু ডিপ ফ্রিজ দেখেন। আচ্ছা এটা কিন্তু ডাবল ডোর থাকবে দেখেন, ডাবল পার 300 লিটারের ফ্রিজ, 300 লিটার ডিপ, 300 লিটারের ডিপ ফ্রিজ, সবচেয়ে বড় ডিপ। এটা ওয়ালটনের সবচেয়ে বড় ডিপ ফ্রিজ কিন্তু এটা। হ্যাঁ এটা বড় ডিপ হয় না ওয়ালটনের। ওকে, এগুলো আপনার ভোল্টেজ সুইচ করে দেওয়া আছে। আচ্ছা ভোল্টেজ সুইচ লাগবে না, 12 বছর গ্যারান্টি, সব একই ওয়ারেন্টি গ্যারান্টি সব একই। ভাই এটাতে কয়টা গরু রাখা যায় ভাই? ভাই এটা হলো 300 লিটার 300 লিটার বলেন, 300 লিটার হলো আপনার 300 লিটার মতো আপনারা রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা 300 লিটার আপনি রাখতে পারবেন। ওকে, যেহেতু 5 লিটার তো মাংস একটু কম হবে, সেই হিসেবে কিন্তু একটু কম হবে। আচ্ছা 300 রাখতে হবে। রেট হলো আপনার 43490 টাকা। 43490 টাকা। এখান থেকে 20% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট থাকবে। এটাতে কালার কিন্তু अवेलेबल আছে। কালার अवेलेबल আছে। ওকে, আমাদের এখানে তিনটা শোরুম তো কালার अवेलेबल পাবেন আপনি। আচ্ছা সব কালারই কিন্তু পেয়ে যাবেন। দাম পড়বে ডিসকাউন্ট পড়বে আপনার। আচ্ছা 35000 টাকা পড়বে। 35000 টাকা। হ্যাঁ 35000 টাকা দাম পড়বে। ওকে, মাত্র 35000 টাকা 300 লিটারের ফ্রিজ পেয়েছেন, ডিপ ফ্রিজ কিন্তু এটা দেখেন। তারপর আমাদের কাছে আছে, নিচে আছে, দেখাবো বা না হয় দেখাতে পারি। নিচে বলে রেট বলে 255 লিটার যারা নেবে। আচ্ছা আচ্ছা, ওর রেট হলো 35500 টাকা রেট। আচ্ছা 20% ডিসকাউন্ট দিয়ে দাম পড়বে 28400 টাকা। 28400 টাকা 255 লিটার যেটা। যদি 205 লিটার নেয়, আচ্ছা 205 লিটার দাম হলো আপনার 35500 টাকা কোম্পানি রেট। 20% ডিসকাউন্ট দাম পড়বে 28400 টাকা। 28400 টাকা পড়বে। আচ্ছা ওকে, তারপর দেখাবো আপনার 145 লিটার 145 লিটার ফ্রিজ। উপরে ডিপ। আচ্ছা হ্যাঁ ডিপে লাইট আছে, ডিপে কিন্তু লাইট দেওয়া থাকবে, লাইট আছে। আর নিচে নরমাল, এটা একদম ছোট ফ্রিজ, ছোট ফ্রিজ একদম ছোট ফ্যামিলি তাদের করে এটা রাখতে পারে, যেহেতু সামনে কুরবানি। ওকে আচ্ছা, মনে করে আপনার ডাবল ফ্রিজ লাগে, ডাবল ফ্রিজ নরমাল ফ্রিজ আছে, এটা রেফ্রিজারেটর আছে, ডিপও লাগে। আচ্ছা আচ্ছা, তাহলে নিতে পারে, সেক্ষেত্রে এটা নেবেন কিন্তু এটা নিতে পারেন। আপনার 30490 টাকা রেট। ওকে, এখান থেকে 20% ডিসকাউন্ট। আচ্ছা 20% কিন্তু ডিসকাউন্ট থাকবে। দাম পড়বে আপনার 24400 টাকা। 24400 টাকা কিন্তু ডিপ ফ্রিজ পেয়েছেন কিন্তু ভাইদের কাছে। আচ্ছা এন্ড আপনার আমরা বলে দিচ্ছি শেষ দিক দিয়ে যারা 20% ডিসকাউন্ট নেবে, আচ্ছা ডেলিভারি তাদের। আচ্ছা আচ্ছা, আর যারা 15% ডিসকাউন্ট নেবে, ডেলিভারি আমাদের। ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ফ্রি থাকবে ডেলিভারি। আচ্ছা তো অনেক কিভাবে আপনাদের শোরুমে আসতে সেক্ষেত্রে অ্যাড্রেস রাখবো বলে দেন। অ্যাড্রেস হলো আপনার, আমাদের অ্যাড্রেস হলো আপনার ধলপুর কমিউনিটি সেন্টার। ধলপুর কমিউনিটি সেন্টার হলো কোথায়? গোলাপবাগ মাঠ। আচ্ছা আচ্ছা, গোলাপবাগ মাঠ আর ধলপুর কমিউনিটি সেন্টার একই সাথে। ওকে, ধলপুর কমিউনিটি সেন্টারের পাশে দুইটা বিল্ডিং আছে, দুইটা বিল্ডিং আমাদের শোরুম আছে। এক পাশে আছে অন্য ব্র্যান্ডের, আর এই পাশে আছে আপনার ওয়ালটন মার্সেল। আচ্ছা, আর যেটা কাস্টমার যদি ওয়ালটন নেয়, ওয়ালটন দেব, যদি কেউ মার্সেল চায় মার্সেল দেওয়া যাবে। সেম প্রাইস কিন্তু, সেম প্রাইস থাকবে। আর এখন দেখালাম আমরা ওয়ালটন নিয়ে কথা বলছি। ওকে, আর ওয়ালটন নিচে আমাদের আছে, এন্ড যদি কেউ চায় পাইকারি নিতে পারবে সারা বাংলাদেশ। ওকে, দেখেন পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন কিন্তু আপনারা। আর আমরা দিচ্ছি, বলে দিই, ওয়ালটন এসি দিচ্ছি 15% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি, ফিটিং ফ্রি। ওকে দেখেন, টিভি দিচ্ছি 20% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি পাচ্ছেন। আচ্ছা, আর ফ্রি কিন্তু 20% ডিসকাউন্ট, ডেলিভারি পাচ্ছেন না, টিভিতে পাচ্ছেন না কিন্তু। আচ্ছা, টিভিতে কিন্তু 20% ডিসকাউন্ট প্লাস ডেলিভারি ফ্রি, কারণ টিভিতে একটু চার্জ কম হয়। আচ্ছা আচ্ছা, ছোট প্রোডাক্ট, এজন্য আমরা ডেলিভারি ফ্রি দিচ্ছি 20% ডিসকাউন্ট দিয়ে। ওকে, আর ফ্রিজে পাচ্ছেন আপনি 20% ডিসকাউন্ট, ডেলিভারি কাস্টমারের, 15% ডিসকাউন্ট, ডেলিভারি আমাদের। সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ। আচ্ছা, এবং আপনার ওয়াশিং মেশিন, মাইক্রো, অন্য আদার্স প্রোডাক্ট আমরা 15% ডিসকাউন্ট দিচ্ছি, সর্বোচ্চ 15% ডিসকাউন্ট যদি কেউ নেয়। ওকে, আচ্ছা তো বেশ, কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।